গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি তাজমহল রিনু। সো শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি রিয়াক্ট করবো লিসেন নেভার এন্ড এই গানের উপর, ট্রিবিউট টু লেজেন্ড সিঙ্গার সিধু মুসেওয়ালা। সো এই গানটি গেছেন দিগন্তর আহলাওয়াত, এবং দিগন্তর আহলাওয়াত এই ইউটিউব চ্যানেলে রিলিজ হয়েছিল মে মাসে 31 তারিখ। গানটি রিলিজ হয়েছিল দিগন্তর আহলাওয়াত এই ইউটিউব চ্যানেলে, এবং এটি 31 মে 2022 সালে রিলিজ হয়েছে, অর্থাৎ সিধু মুসেওয়ালা মারা যাওয়ার 2 দিন পর। সো চলুন আমরা এই গানটি দেখি, লেজেন্ড নেভার এন্ড, ট্রিবিউট টু লেজেন্ড সিঙ্গার সিধু মুসেওয়ালা। সো চলুন এই গানটি শোনা যাক, এবং দেখা যাক এখানে আসলে গানটি কেমন ধরনের। সো গাইস, লেটস প্লে। অ্যান্ড একটা কথা বলে রাখি, আপনারা তো জানেন যে গত 29 মে 2022 সালে সিধু মুসেওয়ালা মারা গিয়েছেন। সো ওনার আত্মা মাগফিরাত কামনা করছি, এবং ওনাকে গভীর ভাবে স্মরণ করছি আমরা। সো চলুন গানটি শুনে আসি, এবং দেখে আসি গানটি কেমন। সো গাইস, লেটস প্লে। एक बड़ी खबर आपको बता देते हैं, पंजाबी सिंगर सिद्धू मूसेवाला की गोली मारकर हत्या कर दी गई है। 28 साल लगी थी एज रेंज, काली रख थारे छोरा कंधे ऊपर टांग के 47 रख था। 28 साल लगी थी एज रेंज, काली रख थारे छोरा कंधे ऊपर टांग के कंधे ऊपर थोड़ी दुनिया में कोई करता थोड़ी थापी मेरे मारा गया है लेजेंड, राजो दिला के माँ जिंदा था वो मरता थोड़ी। সত্যি গোলি মার দিয়া যদি না মারতো তাহলে আসলে সেটাই বলতে আছে। गाने गाने ना ट्रेंड तेरा जो भी गाए एंड थे, ये लेबल भी खुद मुसे आले पे डिपेंड थे। अब भी के ये ब्रांड तेरा चोपर गया गया, थारी डिग्री ये दरी रहगी टोपर गया गया। कनेडा गया दिल्ली भी टोपर गया गया, लख बटा बट काटे गाने खड़ा चोपर गया गया। आया मेहनत ते फेम कदे दिया गुना गैप, थारी तरिया ना चढ़ा सिद्धू कर के बोले जी के नाम ते यो नाम थारे नाम का मेहनत कर दी स्नैप आया जनता जाने सारी कीने कीगे गाए गाने, कीने लिखे कौन दिखे, कीने फिके गाए गाने, फ्री के गाए गाने, बड़े तिखे गाए गाने, थारी तरिया ना पेटाई ने पीगे गाए गाने। 30 लाख लोग आगे था बीमारी पटा पे, जोटा एक लाए बोत थानू डरता थोड़ी। चीता है बंदा चीता। रे जिसा काम सरे आम मुझसे आड़ा कर गया रे, उसा काम सरे आम को एक करता थोड़ी। मन्ने बेरा भाई दुश्मन भी लागे ने सटोरी, कहेंगे न्यू के सिद्धू था जो ठीक बंदा था। मैं बताऊं मेरी मन्ने क्यों यो बना दिया गाना, लागे तू भी मन्ने मेरे जो यूनिक बंदा था। मन्ने बेरा भाई दुश्मन भी लागे ने सटोरी, कहेंगे न्यू के सिद्धू था जो ठीक बंदा था। मैं बताऊं मेरी मन्ने क्यों यो बना दिया गाना, लागे तू भी मन्ने मेरे जो यूनिक बंदा था। भाई पैदा तने गीताड़ा सीजन करया बहुत, तेरे गाने चला गैला कंपटीशन करया बहुत। तेरे बरगा तो कदे कोई पड़ कोन्या पाया, पर मन्ने मुझसे आड़ा इमेजिन करया बहुत। बेटंगा की वजह ते यो टंग बिगड़ गया ना, जा चराले का जी काटे बिना सरता थोड़ी। तू
गया किस दुनिया में दुनिया आया जीत के दुख होया गणा रोए हारे माथा पीट के आजा लोट के लेजेंड दोनों करांगे द एंड दुख कितना गाऊ रे डोप वाइब बीट पे ये लाइन ये सच में रुला देना क्यों जल्दी गया दिन बिताने और थे परिवार ना तेरे रिश्ते निभाने और थे सदा दुनिया या फैन तेरे रुतबे की रहनी ये बेसक्त गाने तेरे आने और थे ये बेसक्त गाने तेरे आने और थे ये बेसक्त गाने तेरे आने और थे सच में बहुत ही दबान हो रही रिलेशंस द गेम फॉर एवर यहाँ पे एक लाइन बोला है जो सच में बहुत ही खराब लग जाता है जब एक लाइन बोला है आजा लौट के लेजेंड की बोल है कि लेजेंड को यानी सिद्धू मूसेवाला को कि आजाओ लौट के हम एक साथ गाने गाएंगे क्या बोलता है एक बीट में ऐसा कुछ ये लाइन था एंड আসলে এখানে ওভারঅল গানটাতে এরকমই ছিল যে লিজেন্ডরা নেভার এন্ড মানে লিজেন্ডরা কখনোই শেষ হয় না লিজেন্ড সবসময় বেঁচে থাকে সবার হৃদয়ে সবার ভালোবাসায় সো সিধু মুসেওয়ালা আসলে সবার সব ফ্যান ফলোয়ারদের মধ্যে বেঁচে থাকবেন হৃদয়ে এবং ওনার গানের মাধ্যমে কিন্তু উনি সবার মধ্যে বেঁচে থাকবেন সো এই লিজেন্ড নেভার এন্ড এই গানটি কিন্তু ট্রিবিউট টু লিজেন্ড সিঙ্গার সিধু মুসেওয়ালা এই গানটিকে কিন্তু নতুন করে বলতে গিয়ে এই গানটি গিয়েছেন দেবেন্দর আহলাওয়াত উনি ট্রিবিউট করেছেন সিধু মুসেওয়ালাকে নিয়ে তো ওনার ভয়েসটা শুনে আমার বারবার সিধু মুসেওয়ালার ভয়েসে যে পাঞ্জাবি গানগুলো শুনতাম সেরকম কিছুটা লেগেছে সো আসলে খুবই ভালো একটা কাজ করেছেন খুবই সুন্দর করে আসলে ট্রিবিউট করেছেন এই গানের মাধ্যমে এবং এই গানের মাধ্যমে অনেক সত্যি সত্যি মানে লিরিক্স গুলো পুরো একদম সত্যিকারের কথা একদম রিয়ালিস্টিক স্টোরি রিয়েল স্টোরি আসলে এখানে তুলে ধরা হয়েছে সিধু মুসেওয়ালার এই লিজেন্ড নেভার এন্ড এই গানের মধ্যে সো সিধু মুসেওয়ালার সাথে যা হয়েছে এবং যেমন এখানে আমরা জানি যে প্রথমে গানটা শুরু দিয়ে প্রথমে কিন্তু বলা হয়েছে যে সিধু মুসেওয়ালাকে গলি মেরে শুট করে ওনাকে মারা হয়েছে এবং এখানে এই গানের মধ্যে কিন্তু আছে যে মাত্র 28 বছর বয়সে কিন্তু সিধু মুসেওয়ালা আমাদের ছেড়ে চলে গেছে এবং বলা যায় যে উনি একজন পুরো একজন যুবক বয়সে মারা গেছেন এবং উনি যত ফেম কামাই মানে উনি যত এজিপ করেছেন ফেমাস হয়েছেন সবকিছু নিজের হার্ডওয়ার্কের মাধ্যমে এত কম বয়সে এত ফেমাস হওয়াটা কিন্তু খুব সহজ ব্যাপার না অনেক কঠিন একটা কাজ সো এই প্রত্যেকটা লাইন এই গানের প্রত্যেকটা লাইন আসলে রিয়েলিস্টিক এবং থ্যাংক ইউ সো মাচ দেবেন্দর আহলাওয়াতকে এত সুন্দর করে একটা গানের মাধ্যমে ট্রিবিউট করেছেন সিধু মুসেওয়ালাকে এবং খুবই সুন্দর গান গিয়েছেন দেবেন্দর আহলাওয়াত এবং ওনার ভয়েসটা শুনে উনিও পাঞ্জাবের ওনার ভয়েসটা শুনে আমার বারবার সিধু মুসেওয়ালার গানের অন্যান্য গানগুলোকে মনে করতেছিল এবং এভাবে যদি আসলে ভালো ভালো র্যাপাররা যারা পাঞ্জাবের আছেন ওনারা যদি এভাবে করে সিধু মুসেওয়ালার গানগুলো একটু ডিফারেন্ট ভাবে নিজেরা রিমেক করেন বা রিক্রিয়েট করেন সো আসলে সিধু মুসেওয়ালা সব গানের মাধ্যমে বেঁচে থাকবেন এবং আমাদের হৃদয়ে সব সময় বেঁচে থাকবেন এবং আমরা ওনাকে অনেক ভালোভাবে স্মরণ করতে পারবো এছাড়া আমরা সবাই অবশ্যই স্মরণ করবো এবং উনি আমাদের আসলে হৃদয়ে থাকবেন অল টাইম এবং উনি একজন লেজেন্ড আর লেজেন্ডরা কখনো মরে না সবার ভালোবাসার মধ্যে কিন্তু বেঁচে থাকে আর এই গানের মধ্যে অনেক কিছু বলা হয়েছে যেমন সিধু মুসেওয়ালার 28 বছর বয়স এবং উনি কয়টি গুলি খেয়েছেন 30 গুলি কিন্তু ওনাকে কি বলে ওনাকে অলরেডি 23 থেকে 40টি গুলি কিন্তু করা হয়েছে এবং এখানে অনেক কিছু বলা হয়েছে যে সিধু মুসেওয়ালা আসলে একজন ইউনিক একজন পার্সোনালিটি সম্পন্ন একজন মানুষ ছিলেন এবং ওনার যে ডিগ্রি সেটা আসলে কেউ টপকাতে পারবে না সো ওভারঅল গানের কথাগুলো পুরো রিয়ালিস্টিক এবং গানের কথাগুলো খুবই সত্যি এবং এখানে যে মিউজিকটা ইউজ করেছেন খুবই সিধু মুসেওয়ালার গানের মধ্যে যেরকম একটা সিঙ্গেল বিটে যেরকম গান গিয়েছিলেন ঠিক সেরকমই আমার মনে হয়েছে যে এই গানটা এবং এখানে সিধু মুসেওয়ালার এখানে যেহেতু সিধু মুসেওয়ালাকে নিয়ে গান করেছেন দেবেন্দর আহলাওয়াত এটা কিন্তু যেমন তেমন একটা কথা না তার জন্য অনেক পরিশ্রম এবং অনেক
গভীর থেকে আসলে এই লিরিক্স গুলো আসতে হবে। সো উনি নিজেই কিন্তু এই গানের লিরিক্স লিখেছেন, কম্পোজ করেছেন উনি নিজেই দেবেন্দ্র আগরওয়াল। সো থ্যাংক ইউ সো মাচ এত ভালো একটা কাজ করার জন্য। এবং আরেকটা কথা যেটা বলি হচ্ছে এই গানটির অরিজিনাল লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ছেলে আপনারা দেখতে পারেন। এবং আরেকটা কথা বলি সেটা হচ্ছে এই গানের মাধ্যমে আমি এর আগে কিন্তু এই গানটি অনেকবার শুনেছি, গানটি পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজে যে অল্প অল্প বুঝছি, কিন্তু লাস্টে যে একটা কথা বললো না যে লিসেন মানে সিধু মছলাকে আবার কামব্যাক বলতেছে যেন ফিরে আসে আমাদের মাঝে, সেই লাইনটা যখন শুনে না তখন আসলে খুব খারাপ লাগে, অনেক খারাপ লাগে। মানে সিধু মছলাকে আমি আসলে ওনার সব গান শুনিনি, অল্প অল্প গান শুনেছি, কিন্তু যতটুকু গান শুনেছি অলরেডি আমি গত পরশু দিন কিন্তু আমি স্বপ্নের মধ্যে দেখতেছিলাম সিধু মছলাকে, এবং ওনার গানগুলো আমার কানের মধ্যে বাজতেছিল। এবং এই গানটা যখন লেজেন্ড নেভার এন্ড এই গানটা আমার রিকমেন্ডেশন এসেছে, তখন আমি এটা শোনার পরে আমার আরো মন খারাপ হয়ে গেছে। তো যাই হোক, মন খারাপ হলেও কিন্তু স্মরণ করছি এবং খুব ভালো লাগলো যে দেবেন্দ্র আহ্লাদ জি সিধু মছলাকে অ্যাডিমিট করে এই গানটি রেডি করেছেন। এবং এরকম অনেক গানে কিন্তু অলরেডি আমি দেখতে পাচ্ছি যে অনেকেই এরকম তৈরি করেছেন। সো সবাই প্রত্যেকেই সবার দিক থেকে এই গানগুলোকে সাপোর্ট দিবেন, সিধু মছলাকে স্মরণ করবেন। এবং আরেকটা কথা বলি, সিধু মছলার আপনার প্রতি অবশ্যই যেন সিধু মছলাকে জাস্টিস আসলে এটা জাস্টিস মিলে সেটাই দোয়া করি। এবং অবশ্যই আপনারা কমেন্টে জাস্টিস ফর সিধু মুসাওয়ালা এই হ্যাশট্যাগটা ইউজ করে কিন্তু লিখবেন, ঠিক আছে? তো ওনার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। এবং আজকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আইটির ভিডিও নিয়ে।